ইন্টেল কোর i5 6 জেন প্রসেসর, এখানে 8GB র্যাম রাখা হয়েছে, 128GB এসএসডি রাখা হয়েছে, গিগাবাইটের 110 মাদারবোর্ড রাখা হয়েছে। রাইজেন 5 5600G বর্তমান সময়ে জাতির ক্রাশ একটি প্রসেসর, যেটি দিয়ে কিন্তু ম্যাক্সিমাম কাজই টাচ করা যায়। এবং এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে বায়োস্টারের A520 MH 3.0, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 8999 টাকা করে দিলাম। 8999। আর এখানে 3 বছরের, হ্যাঁ সবচেয়ে কম দামে কোয়ালিটি প্রোডাক্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং সাথে আইপিএস প্যানেল। এই বিল্ডের দারুণ একটি ক্যাসিং, পাশের টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, ক্যাসিং এর ফ্যানগুলো বন্ধ করে রাখা যায়, মাদারবোর্ডের সাথে সিঙ্ক করানো যায়। গাইস আজকে আমরা চলে এসেছি সেলটেকে, আর আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় মেহেদি ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এই মুহূর্তে সেলটেকে মাহে রমজান এন্ড ঈদের কি অফার চলছে? আসলে আমরা চেষ্টা করেছি যে ঈদের খুশি সকল জায়গায় ছড়িয়ে দিতে, বিশেষ করে আমাদের আগের কাস্টমার এবং বর্তমান কাস্টমার উভয়ের জন্য কিন্তু স্পেশাল অফার আছে। আমার হাতে একটি জার দেখতে পাচ্ছেন, আমরা রাফেল ড্র বলতে বুঝি যে নিশ্চিত হয়তোবা আপনি কোনো উপহার পেতেও পারেন, নাও পেতে পারেন, অর্থাৎ ভাগ্যের উপরে নির্ধারণ হয়। বাট আমাদের যে রাফেল ড্র, এই রাফেল ড্রতে কিন্তু নিশ্চিত উপহার আছে, নিশ্চিত, এবং 1000 টাকা 2000 টাকা বা আরও বেশি মূল্যের উপহার কিন্তু এই রাফেল ড্রয়ের মধ্যে আছে। আপনি একটি কম্পিউটার সেট ক্রয় করলে কিন্তু একটি রাফেল ড্রয়ের কুপন তোলার সুযোগ পাবেন, সেখান থেকে নিশ্চিত উপহার পাবেন। যদি আপনি আমাদের কাছ থেকে আগে কোনো প্রোডাক্ট ক্রয় করে থাকেন, ডেস্কটপ পিসি, সেক্ষেত্রে আপনি একটি রাফেল ড্রতে যা উঠবে তার ডাবল উপহার পাবেন। আচ্ছা, আর আজকের আমি যে অফারটি শুরু করতে চাচ্ছি সেটি হলো 12,399 টাকা। আমাদের মাঝে এমন অনেকেই আছে যে আসলে আমাকে দিয়ে ফ্রিল্যান্সিং কি হবে বা হবে না, আমি এই কাজটি করতে পারবো কি পারবো না, অর্থাৎ আমাদের মধ্যে ভয় কাজ করে হয়তো পারবো না। সেক্ষেত্রে প্রথমে কি আমার 50,000 1 লক্ষ টাকা ইনভেস্ট করা ঠিক হবে? হয়তো বা অনেকে মনে করে যে না, আমি একটু অল্প বাজেট দিয়ে পিসি বিল্ড করে চেষ্টা করি কি হয় না হয়। তাদের জন্য কিন্তু প্রথম প্যাকেজটি 12,399 টাকা, যেখানে একটি ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন মনিটর সহ। বিশেষ করে এখানে যে কিবোর্ড মাউস আছে, 8GB কিবোর্ড মাউস কম্বোটি আছে আইমাইস ব্র্যান্ডের, এটি প্রথম 7 জনের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে প্রথম 7 জনের জন্য। এবং এই যে প্যাকেজটি আমরা 12,399 টাকা দিচ্ছি, সেখানে আপনারা যে ক্যাসিংটি আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এটি একটি ভ্যালু টপের ক্যাসিং, এবং এই ক্যাসিংটিতে কিন্তু পর্যাপ্ত ভেন্টিলেশনের স্পেস আছে, পাওয়ার সাপ্লাই আছে, এবং পেছনের দিকে একটি কিন্তু ফ্যান দেওয়া আছে 80 মিলিমিটারের। এই ক্যাসিংটি কিন্তু একটি ওয়ান শেপের ক্যাসিং, এখানে কিন্তু কোনো ডিভাইডার নেই, কিউট দেখতে, অনেক সুন্দর ক্যাসিং, এবং পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অনেক ক্যাসিং আমরা এই জায়গা থেকে ডিভাইড করা দেখি, বাট এই ক্যাসিং একটি ওয়ান পার্ট ক্যাসিং, এখান থেকে শুরু করে একদম পেছন পর্যন্ত একটি ওয়ান পার্ট। আর ভ্যালু টপের এই ক্যাসিংটির সাথে পাওয়ার সাপ্লাই এবং একটি সিপিইউ কুলার 80 মিলিমিটারের ব্যাক ইন্ডে থাকে। আর 2 বছরের পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টির জন্য এই ক্যাসিংটি কিন্তু আরো আমাদের মাঝে জনপ্রিয়তা পেয়েছে, সেই ক্যাসিংটি রেখেছি, কারণ বাজেট কম হলেও চেষ্টা করেছি যে ভালো প্রোডাক্টগুলো দিয়ে প্যাকেজগুলো সাজাতে। 17 ইঞ্চি একটি মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটরটিও কিন্তু এই কনফিগারেশনের সঙ্গে থাকছে, যেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ইন্টেল কোর i3 4th জেনারেশন প্রসেসর, H81 মাদারবোর্ড, 4GB র্যাম, 128GB এসএসডি আছে, যেখানে মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এসএসডিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, র্যামে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, যারা বিগিনার একদম নতুন শুরু করছেন তারা কিন্তু এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন, কারণ প্যাকেজটা সবার হাতের নাগালে 12,399 টাকা। আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। যেহেতু মাহে রমজান চলছে, আমাদের অনেকে মুভ করতে চাচ্ছি না বা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছি না, বেশিরভাগ ক্ষেত্রে আমরা এখন দেখছি কুরিয়ার করার প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের সেলটেকের প্রতি যদি আস্থা থাকে, অবশ্যই আপনারা 2040 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টের জন্য অপেক্ষা করতে পারেন। 1 থেকে 2 দিনের মাঝে আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে যাবে। আচ্ছা, যারা সরাসরি শোরুম ভিজিট করবেন তাদের জন্য একটু লোকেশনটা বলবেন। নিউ এলিফ্যান্ট রোড, সুভাষতো অর্কিড আইসিটি ভবন, লিফটেড 7-এ উঠলে আমাদের সেলটেকটি পেয়ে যাবেন। 703-4 আমাদের সার্ভিস পয়েন্ট, এবং 728-40-এ কিন্তু আসলে আমাদের সেলটেকের এই সার্ভিস সেন্টারটি, সেল সেন্টারটি পেয়ে যাবেন। ওকে, সো এটা হচ্ছে ব্যানার। আমরা চলে যাব আমাদের নেক্সট বিল্ডে। নেক্সট বিল্ডের বাজেটটা কত ভাই? নেক্সট বিল্ডের বাজেটটি আমরা কিন্তু দারুণ একটি ক্যাসিং দিয়ে শুরু করতে চাই। এই বিল্ডের বাজেট করেছি মাত্র 14,800 টাকা। 14,800 টাকা যে ক্যাসিংটি আপনাদের দিচ্ছি, এই বিল্ডের দারুণ একটি ক্যাসিং, পাশের টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, ক্যাসিংয়ের ফ্যানগুলো বন্ধ করে রাখা যায়, মাদারবোর্ডের সাথে সিঙ্ক করানো যায়, পাওয়ার সাপ্লাই 2 বছরের ওয়ারেন্টি আছে, পাওয়ার সাপ্লাই হোয়াইট পাওয়ার সাপ্লাই, অর্থাৎ একটি হোয়াইট বিল্ড যারা চাচ্ছেন একটু বাজেট বাড়িয়ে মাত্র 14,700 টাকা, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি অত্যন্ত চমৎকার হবে। ইন্টেল কোর i7 এর 4th জেনারেশন প্রসেসর আছে, 8GB র্যাম আছে, 128GB
এসএসডি আছে, আর পাওয়ার সাপ্লাইও কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। বলে নেওয়া ভালো যে ইন্টেলের ক্ষেত্রে 10 জেনারেশনের নিচে সকল প্রসেসর কিন্তু খোলা হয়, আমরা শুধুমাত্র আপনাদের দেখার সুবিধার্থে প্রসেসরের বক্সগুলো শো করে থাকি। জি। বা 10 জেনারেশন থেকে আপনারা বক্স প্রসেসর পাবেন এবং সেখানে সেই প্রসেসরগুলোতে 3 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। আচ্ছা। সো যাদের বাজেট একটু বেশি, একটু ভিডিও এডিটিং করতে চায়, গ্রাফিক্সের কাজ টুকটাক করতে চায়, তাদের জন্য এই সেটআপটি কিন্তু দারুণ হবে। রাইট। আর নেক্সট বিল্ড বলতে পারেন বর্তমান সময়ে জাতীয় প্রসেসর বলেন বা বিশেষ করে প্রজেক্টগুলোতে যে প্রসেসর ব্যবহার করা হয়, আপনারা চোখ বন্ধ করে বলতে পারেন প্রসেসরের নামটি হলো ইন্টেল কোর i5 6 জেনারেশন। 6 জেনারেশন একদম ব্যালেন্স, একদম ব্যালেন্সড একটি প্রসেসর, যে প্রসেসর দিয়ে আসলে সকল ধরনের কাজে টাচ করা যায়। যেমন গেমস টাচ করা যায়, তেমন ফ্রিল্যান্সিংয়ের প্রত্যেকটা সেক্টরই টাচ করা যায়। বাজেট যদি এমন হয় 20,000 টাকার মধ্যে, যেমন 16,700 টাকা এই প্যাকেজটি সাজানো হয়েছে, 16,700 টাকা জাস্ট পিসিটি মনিটর সহ 20, 21, 22,000 টাকা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই প্যাকেজটি আপনারা নিতে পারেন। আচ্ছা এটার সাথে পাশের টেম্পার্ড গ্লাস প্যানেল আছে এবং যে Okay. ক্যাসিংটি চলতেছে খুবই গর্জিয়াস একটি লুকের ক্যাসিং। অনেকে বলেছে ভাই এই ক্যাসিংটির উপর তারা আলাদাভাবে ক্রাশ খেয়েছে। Right, So, এত সুন্দর। অনেক সুন্দর এবং বন্ধ করে রাখা যায়। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং ক্যাসিংটির কিন্তু আসলে কোয়ালিটি অনেক হাই। 120 মিলিমিটারের 4টি ফ্যান দেওয়া আছে। ইন্টেল কোর i5 6 জেন প্রসেসর, এখানে 8GB র্যাম রাখা হয়েছে, 128GB এসএসডি রাখা হয়েছে, গিগাবাইটের 110 মাদারবোর্ড রাখা হয়েছে। বিশেষ করে এই সেটআপটি আমরা সকল সময় বিক্রি করে থাকি 19,000 20,000 টাকা, বাট মাহে রমজান উপলক্ষে কিন্তু এই সেটআপটি আমরা দিচ্ছি মাত্র 16,700 টাকা। আচ্ছা 16,700 টাকা। আর আমি আশা করব যে আপনারা ভিডিওটি অনেক বেশি লাইক এবং শেয়ার করবেন। যদি আপনি লাইক করতে পারবেন, একটি অনেক শেয়ার করতে পারবেন। জি। সো বেশি শেয়ার করলে আরো এই ধরনের অফার কিন্তু নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থিত হব। ওকে, এরপরে ভাই এবং লাস্ট যে প্যাকেজটি সাজিয়েছি মাত্র 26,700 টাকা আইস কিউবের অ্যাকুরিয়াম ক্যাসিং। অনেকে বলে ভাই অ্যাকুরিয়াম ক্যাসিং পছন্দ, এটা ভাই জাতীয় ক্র্যাশ। Ryzen 5 5600G বর্তমান সময়ে জাতির ক্রাশ একটি প্রসেসর, যেটি জি। দিয়ে কিন্তু ম্যাক্সিমাম কাজে টাচ করা যায়। এবং এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে 22 স্টারের A520 MH 3.0, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রসেসরে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এসএসডিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 4GB র্যাম রাখা হয়েছে, সেখানেও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাসিংটি আইস কিউবের একটি ক্যাসিং, দারুণ একটি ক্যাসিং। ক্যাসিংয়ের কোয়ালিটি অনেক ভালো। যারা মনে করছে ভেন্টিলেশনের স্পেস আছে কিনা তাদের জন্য বলছি যে পাশে গ্লাস থাকলেও কিন্তু অনেক ছিদ্র ছিদ্র অংশ আছে, যার মাধ্যমে বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে। 5টি প্রি ইনস্টল ARGB ফ্যান আছে। মাদারবোর্ডের মাধ্যমেও কিন্তু সিনক্রোনাইজেশন করা যাবে সেটআপটি। মাত্র 26,700 টাকা। আর এই অফারগুলো কিন্তু আমরা সকল সময়ের জন্য রাখবো না। আমাদের যে রাফেল ড্র, এই রাফেল ড্রও কিন্তু লিমিটেড টাইম পর্যন্ত, ভিডিও পোস্ট হওয়ার পরবর্তী 7 দিন পর্যন্ত কিন্তু আপনারা এই অফারটি পাবেন। জি। আরও কিছু এক্সক্লুসিভ অফার আপনাদের সামনে বলতে চাই, যেমন মনিটর আপনারা 4,500 টাকা দিয়ে কিনেন, সে মনিটর কিন্তু আমরা মাত্র 4,100 টাকা করে দিচ্ছি আমাদের অফারে। আচ্ছা। 1 বছরের রিপ্লেসমেন্ট 19 ওয়ারেন্টি ইঞ্চি। আছে। 19 ইঞ্চি মনিটর আর 22 ইঞ্চি এই মনিটরটির প্রাইস ভাই মার্কেটে চলছে 9,700 টাকা। আপনি বলেন আপনার ভিউয়ার্সদের জন্য কত করব? আচ্ছা কত দিবেন? 9,000 দিয়ে দেন। 9,000 আচ্ছা আরেকটু কমিয়ে দিই, আচ্ছা। 8,999 টাকা করে দিলাম। 8,999। আর এখানে সবচেয়ে 3 কম বছরের, দামে। হ্যাঁ সবচেয়ে কম দামে কোয়ালিটি প্রোডাক্ট, 3 বছরের এবং replacement 100 warranty হার্জ আছে। এবং সাথে আইপিএস প্যানেল। আইপিএস প্যানেল। মনিটরটি দেখতে কেমন হবে আপনারা ছবি দেখে অনুমান করতে পেরেছেন। আই কেয়ার ফ্যাসিলিটিও আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। হোয়াইট কালারের একটি মনিটর, কিছুটা এইচপির মডেলের অনুকরণ করেছে। এখানে আরেকটি মনিটর আছে হিগভিশনের, যেটি কিন্তু 100 হার্জের মনিটর, 1 মিলিসেকেন্ড রেসপন্স টাইম, ভেজেললেস, 100% sRGB। এই মনিটরটির যে প্রাইসটি দেখে নেই, মাত্র 9,500 টাকা। আপনি বলেন যে আপনার দর্শকদের উদ্দেশ্যে কত চান? 9,000। 9,000 না, আরো কমিয়ে দিব। কত আরো বলেন? কমে? কত ভাই? আরো কমে কত দিলে আপনি খুশি হবেন? 8,500। 8,500 টাকা কথা রাখলাম। আপনার কিন্তু দর্শকরা কথা রাখবে কিনা জানি না। আচ্ছা। লাইক কিন্তু ম্যাক্সিমাম লাইক সবাই করবেন ভিডিওটি যারা দেখছেন, জি। তাহলে এই ধরনের অফার কিন্তু আরো পাবেন। আর যদি ইনশাআল্লাহ। কার্পণ্য করেন এই মাসে এসেও, তাহলে কিন্তু অফারগুলো বেড়ে যাবে দাম। আচ্ছা। তখন কিন্তু মনিটর 9,000 টাকা দিয়ে কিনতে হবে। এবার এমএসআই এর এমএসআই এর এই মনিটরটি আসলে আমরা সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করতে পারি। জি। এমএসআই এর একটি সফটওয়্যার আছে, আমরা সেটা দিয়ে দিব। আর মনিটরটির দাম হলো 10,200 টাকা এমআরপি প্রাইস। Okay. আমরা এই মনিটরটির সাথে আপনার জন্য এক্সক্লুসিভ কিছু অফার দেব। সেটি হলো মনিটরটি 9,700 টাকা কিনতে পারবেন। 9,700। তার সাথে আবার কি পাবেন? আচ্ছা। তার সাথে প্রথম 7 জন পাবে একটা 500 টাকা সমমূল্যের গিফট। সো বলতে পারেন 9,200 টাকা মতো হয়ে যাচ্ছে। Right. অর্থাৎ ফাটাফাটি অফার। গিফটের উপরে গিফট। গিফটের উপরে গিফট। আর এখানে দেখতে পাচ্ছেন মনিটরটি মডেল
প্রো 5MP223 সিরিজের একটি মনিটর 22 ইঞ্চ, আর মোবাইল রাখারও জায়গা আছে, এটাও মোবাইল স্ট্যান্ড 100 আছে। হার্জের মনিটর। আর এই মনিটরটা কিন্তু আমি নিজেও ব্যবহার করি। সো এই মনিটরটির মধ্যে আমরা অনেক সময় গেমস খেলি, অনেক সময় দেখা যায় যে আমরা ভিডিও এডিটিং করি, যখন যে ধরনের কাজগুলো করব আমরা সফটওয়্যারের মাধ্যমে সেটি কন্ট্রোল করে নিতে আচ্ছা, পারবো। okay. অন স্ক্রিন সফটওয়্যার, বেশিরভাগ মনিটরে বডি থেকে কাজ করতে হয়, বাট এই মনিটরের সফটওয়্যারের মাধ্যমে করে নিতে পারবেন। জি। ভাই ভ্যালুটপের এই মনিটর 10,200 টাকা মার্কেটে চলতেছে। আচ্ছা 10,200। হোয়াইট কালারের একটি মনিটর 22 ইঞ্চ কত করবো বলেন তো ভাই? 9,500 দিয়ে দেন। 9,500 দিলে দর্শক রাগ করবে। আচ্ছা তাহলে 9,000। 9,000, এটা 8,999 টাকা করে দিলাম। আচ্ছা 8,999, ভ্যালুটপ 100 হার্জ। 100 হার্জ হোয়াইট কালারের এবং মনিটর, IPS প্যানেল। আইপিএস প্যানেলের মনিটর, মাত্র 8,999 টাকা। ভাই আপনারা কিন্তু লাইক করতে কার্পণ্য করবেন না, Right. আর অনেক শেয়ার করে দিবেন, মন্তব্য করবেন কেমন লাগছে। কেমন লাগছে? এমন হতে পারে যে আমি প্রাইসগুলো বাড়িয়ে কি কমিয়ে দিচ্ছি কিনা। আচ্ছা। মার্কেটে আপনারা একটু ঘুরে ফিরে দেখবেন যে এই মনিটরগুলো কত টাকায় বিক্রি হচ্ছে, আচ্ছা। তাহলে বুঝতে পারবেন। আর একটি দারুণ একটি মনিটর আছে দাহুয়া। দাহুয়ার। এই মনিটরটি দেখতে কেমন, মনিটর ফ্রন্টটি দেখতে এমন, এটি হলো 100 হার্জের একটি মনিটর, ফুল এইচডি মনিটর, ব্লু লাইট ফিল্টার আছে। মনিটরটির পেছনের দিকে দেখাই, নতুন অনেক একটি সুন্দর, মনিটর, হ্যাঁ। অনেক সুন্দর একটি মনিটর, একদম স্লিম। মনিটর, এবং পাশ দিয়ে কিন্তু এইচডিএমআই এবং ভিজিএর আউটপুটের জায়গা দেওয়া আছে। মনিটরটি মার্কেটে বিক্রি হচ্ছে 10,700 টাকা, বাট আপনার দর্শকদের জন্য মনিটরটি করে দিব মাত্র 9,900 টাকা। 9,900। বাট এগুলো কিন্তু সবই সীমিত সময়ের জন্য। আচ্ছা অফারটা কতদিন থাকবে ভাইয়া? ভিডিও পোস্ট হওয়ার পরবর্তী 7 দিনের মধ্যে অফারগুলো আচ্ছা পাবেন। 7 দিনের অফার। জি, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা 7 দিনের অফারে আপনারা যারা পিসি বিল্ড করবেন বা মনিটর কিনবেন, চলে আসতে পারেন সেলটেকে। আর স্বপ্ন হচ্ছে 740728। এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, এলিফ্যান্ট রোড আর সুভাষ আইসিটি ভবন। তো এই মার্কেটে আসবেন। আর যারা চিনতে পারবেন না, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।